ছোট্ট গাছে ছিল দুইটি ভালোবাসায় ভরা লাভবার্ড। তারা অপেক্ষা করছিল তাদের নতুন জীবনের জন্য। সেই প্রতীক্ষার অবসান হলো। ডিম ফেটে জন্ম নিল ছোট্ট ছোট্ট প্রাণ। মা বাবার ভালোবাসায় তারা বড় হতে শুরু করলো। এই ছোট্ট বাসায় প্রতিদিন লেখা হচ্ছে ভালোবাসার গল্প। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর এমন সুন্দর ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।